আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আই হোপ সবাই ভালো আছেন। আজকে বেরিয়ে গেলাম মোটর ব্লগ করার জন্য। প্রথমে যাব তেলের পাম্পে তেল ভরার জন্য, তারপর যাব বাইক সার্ভিসিং করার জন্য। অনেকদিন হলো মোবিল চেঞ্জ করা হয় না, সাথে ফিল্টারটাও চেঞ্জ করব। তো অলরেডি চলে আসছি তেলের পাম্পে। এটা হচ্ছে মাজার রোডে অবস্থিত। তাদের সার্ভিসটা অনেক ভালো। শুনলাম নাকি লিটারে ৫ টাকা কমেছে। আমাদের সরকার খুবই চালাক, ৪০ টাকা লিটারে বাড়িয়ে ৫ টাকা কমায়। এটা একটা হাস্যকরজনক। যাক, যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক সেহেতু মেনে চলতে হবে। আমার বাইকে ফুল ট্যাঙ্ক করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি পে করব। এটা হচ্ছে পে করার কাউন্টার। আজকে ফুল ট্যাঙ্ক হচ্ছে আমার ৮৮০ টাকা। তেলের লিটার যখন বাড়তি ছিল তখন ৮৮০ টাকায় আমার ফুল ট্যাঙ্ক হয়ে যেত। আজকে ২ থেকে ৩ গাঁট ছিল তেল, তারপরও ৮৮০ টাকা লেগেছে। এখন সোজা চলে যাব ইয়ামাহা সার্ভিসিং সেন্টারে। ওখান থেকে আমি মোবিল এবং ফিল্টারটা কিনবো, দেন তারপর চেঞ্জ করব। যাক বাবা, বেঁচে গেলাম। আমার বাইকটা সামনে থাকলে অবশ্য এটার সাথে সংঘর্ষ হতে পারত। কোনো ব্যাপার না, এটা স্বাভাবিক। রাস্তায় নামলে এরকম ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়, এটা কোনো ব্যাপারই না। আপনি গাড়ি সাইড করেন গাড়ি। আমি অলরেডি চলে আসছি ইয়ামাহা সার্ভিসিং সেন্টার। এটা হচ্ছে ৬০ ফিট। এখান থেকে আপনি অরিজিনাল এবং অথেন্টিক সব ধরনের লুব্রিকেন্ট কিনতে পারবেন। আমি ম্যাক্সিমাম টাইমে এখান থেকেই কিনে নেই। এই হচ্ছে R15 এর ফিল্টার। এটার প্রাইসটা হচ্ছে ৫৩০ টাকা, আর মোবিলটার প্রাইসটা হচ্ছে ৭৪০ টাকা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ সো মাচ।